वेलकम फ्रेंड्स, तुम्हारे सकल के स्वागत जानाई। प्राय दो बचर अपेक्षा करारे तुम्हारा जरा TSR त्रिपुरा स्टेट ट्रैवलर फर्म फिल आप करो, तुम्हारे इंटरव्यू डेट एवं इंटरव्यू कोथाय होबे सेई भेनु रिलीज हो गेछे। आशा करी तुम्हारा सकले जेने गेछो। जरा जानोनी गतकाल के रिलीज होयेछे आमादेर ए भिडियोटार ऊपर आई बटने क्लिक करारे से भिडियो थाकबे, सेटा तुम्हारा प्रथम देखे ने ठीक आछे। ए भिडियोते आमरा आलोचना करब तुम्हारे माठेर डेट एसे पड़े, माठेर कोथाय माठ तुम्हारा जेने गेछो, किन्तु गिये तुम्हारा कि करबे, तुम्हारे फिजिकल टेस्ट कि होबे एवं तारपरे फिजिकल टेस्टेर पर तुम्हारे लिखित परीक्षा होबे। जरा फिजिकल टेस्टे उत्तीर्ण होबे लिखित परीक्षा तुम्हारे कि कि आसबे एवं कि धरनेर क्वेश्चन होबे। जदिओ एटा पुराना टपिक्स, प्राय दो बछर आगेर ही टपिक्स, तारपरे तुम्हारे आमि एकटु फ्रेश करे देब ओई भिडियोर माध्यमे। ताहले तुम्हारा जरा इंटरव्यू डेट पेये गेछो, तुम्हारे नाम सिलेक्शन हो गए, तो भिडियो तुम्हारे ये भिडियोर माध्यम विस्तारित तुम्हारे डाउट क्लियर कर देव। माठे जावर पर तुम्हारे फिजिकल इफिसियंसि टेस्ट, फिजिकल स्टैंडार्ड टेस्ट कि होते जा ठीक है। चलो हमारा विस्तारित तो देखे निची। तरह तुम्हारे बैने शिक्षा और चाकर सम्बन्धी खोजखबर और विभिन्न कम्पिटिटिव एक्साम प्रिपारेशन करिए थी। जदि तुम्हें कम्पिटिटिव एक्साम प्रिपारेशन करो तो अवश्य हमारे चैनल के सबसक्राइब कर पाशेर अल ऑप्शनल बेलटी के प्रेस कर रखे, को दिन चैनल तुम्हारे एकटू हलो हेल्प कर ठीक है। चलो चलो नोटिफिकेशन फिजिकल स्टैंडार्ड टेस्टे कि बला देखे निची। हाँ, मेल यूआर और एस सी मन रखें, मेल यूआर और एस सी हाइट लगे 170 सेंटीमिटार, तुम्हारा जो फुटे चाओ तो 5 फुट 6 इंची 5.693 इंची है, 5 फुट 6 इंची हम तुम्हारे हो जाए ठीक है। तारपर आछे मेल यूआर और एस सी 157 दैट मीन्स 5 फुट 2 इंची ठीक है। चेस्ट, चेस्ट तुम्हारे नॉर्मली लागबे 80 छेलेदेर क्षेत्रे और फुलिए लागबे 85 सेंटीमिटार, मेयेदेर क्षेत्रे कोनो चेस्टेर रिक्वायरमेंट लागबे ना ठीक है। तारपर आछे देखो रिलैक्सेशन हाइट। हाँ, रिलैक्सेशन हाइटे बला हयेछे जारा तुम्हारा गुर्खा नेपाली माराठी आछो एवं आसाम हिमाचल प्रदेश जम्मू काश्मीर ये स्टेटे तुम्हारा बिलंग करो, तुम्हारे लागबे 165 सेंटीमिटार मेल क्षेत्र और फिमेल क्षेत्र लागबे 155 सेंटीमिटार क्लियर। जरा जातिर से स्टेटे बिलंग करो, ट्राइबल आछो, ट्राइबल कैटागरि शिड्यूल ट्राइब, तादेर जन्नो मेल लागबे 162 एवं फिमेल लागबे 150 क्लियर। तारपर आछे देखो मिनिमाम हाइट उइल बी 162 सेंटीमिटार फर मेल एंड 152.5 सेंटीमिटार फर फिमेल फर द कैंडिडेट हिलिंग फ्रम द नर्थ इस्ट स्टेट, अरुणाचल प्रदेश, मणिपुर, मेघालय, मिजोराम, नागालैंड, सिक्किम एंड त्रिपुरा ठीक है। तारपर आछे देखो तुम्हारे द मिनिमाम हाइट ऑल शिड्यूल ट्राइब, जरा तुम्हारा ये स्टेटगुलोते बिलंग करो शिड्यूल ट्राइब आछो तादेर जोन्नो किन्तु 160 लागबे मेल एवं 147.5 सेंटीमिटार लागबे फिमेल ठीक है। तारपर आछे तोमादेर चेस्टेर रिलैक्सेशन। चेस्टे आछे देखो ये स्टेटगुलोते तुम्हारा जरा बिलंग करो सेम हाइटर मतन ही तादेर किन्तु चेस्ट 178 लागबे नर्माली एवं 5 सेंटीमिटार एक्सट्रा लागबे फुलिए ठीक है। सेम हाइटे जब आज है ये रिलैक्सेशन क्योंकि एखे देव आज। मेडिकल स्टैंडार्ड खूब गुरुत्वपूर्ण जिस लागे देखो, द कैंडिडेट मस्ट नॉट हैव नॉक नी, फ्लैट फुट, वेरिकोस वेन और स्क्वाइट आईज, माने तुम्हारे पायर पता जे फुट से फ्लैट हम क्यों होना, दूटी हाँटू जदि तुम्हारे लागा हुआ थे लागानो थे लेगे जाए सठीक सोजा हुए दाड़ानों पर तरह क्योंकि होना, आईस जदि तुम्हारे अनेक आईस देखे एकटू पीला पीला कलर थे एकटू एक्सट्रा जर क्यों तुम्हारे होना ठीक है। तरपर आज देखो आईस दे शुड प्रसेस हाई कलर भीषण, दे मस्ट बी गुड मेंटल एंड बॉडी हेल्थ एंड फ्री फ्रॉम द एनी फिजिकल डिफेक्ट लाइक, जदि तुम्हारे देखो गुड मेंटल होते हो फिजिकल तुम्हारे हेल्थ जी हृष्टपुष्ट होते हो ठीक है, जा तुम्हारे उइथ द इफिसियंस परफॉर्मेंस ऑफ द ड्यूटी, जा तुम्हारे ड्यूटर क्षेत्र खूब एफेक्टिव बा दरकार। हाँ, यगल क्यों तुम्हारा तरह तुम्हारे क्योंकि एखे मेन्शन करा नहीं,
তারপরে দেখো সকলেরই কোশ্চেনটা থাকে মনে, দাঁত যদি তোমাদের টিথ দাঁত যদি তোমাদের একটু অনেকের থাকে একটু বেশি পরিমাণে পুকে ধরে গেছে, তারপরেও কিন্তু সেটা কিন্তু রিজেক্টেড হবে। আমি বলবো তোমাদেরকে তোমরা মাঠে যাওয়ার আগে দাঁতটাকে একটু ফিলিং করে নেবে, ঠিক আছে? না হলে কিন্তু তোমাদের সমস্যা হবে। তারপর আছে দেখো, এখানে বলা হয়েছে ফর সিলেকশন অফ ক্যান্ডিডেট ফর দ্য পোস্ট অফ রাইফেলম্যান জেনারেল ডিউটি অ্যান্ড রাইফেলম্যান ট্রেডম্যান মেল অ্যান্ড ফিমেল দেয়ার উইল বি থ্রি ক্যাটাগরিজ অফ এলিজিবিলিটি টেস্ট হুইচ আর অ্যাজ ফলো। এখানে বলা হয়েছে ফিজিক্যাল টেন্ডার টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট 30 মার্কস। কত মার্কসের হচ্ছে? 30 মার্কসের হচ্ছে। মেলদের জন্য দেখো 5 কিলোমিটার রেস লাগবে তোমাদের টু বি কমপ্লিট উইথিন 24 মিনিট, 24 মিনিটে তোমাদের 5 কিলোমিটার রান কমপ্লিট করতে হবে, এবং ফিমেলদের 1.6 কিলোমিটার রেস কমপ্লিট করতে হবে 8.5 মিনিটে, ঠিক আছে? তারপর আছে তোমাদের এখানে দেখো নোটে 1 নম্বর কি বলা আছে, ক্লিয়ারিং অফ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট উইল বি কম্পালসারি টু মুভ দ্য নেক্সট স্টেজ অফ রিক্রুটমেন্ট ফর রিটেন এক্সাম। তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কিন্তু ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার করার পরে কিন্তু তোমাদেরকে নেক্সট স্টেপ রিটেন এক্সামে প্রবেশ করতে দেওয়া হবে বা পাস করানো হবে, ঠিক আছে? ওকে, তারপর আছে এক্স সার্ভিসম্যানের জন্য এটা দরকার নেই। তারপর আছে প্রেগনেন্স অ্যাট দ্য টাইম অফ পিইটি উইল বি কনসিডার্ড অ্যাজ ডিসকোয়ালিফাইং অ্যান্ড প্রেগনেন্ট ফিমেল ক্যান্ডিডেট শ্যাল বি রিজেক্টেড অ্যাট দ্য স্টেজ। যদি কেউ প্রেগনেন্ট ক্যান্ডিডেট থাকো তাহলে কিন্তু তোমাদের রিজেক্ট করা হবে, ওকে, পিইটির মধ্যে। তারপর আছে দেখো তোমাদের গুরুত্বপূর্ণ যেটা রিটেন টেস্ট, রিটেন টেস্ট তোমাদের হবে 60 মার্কের, 60 মার্কের রিটেন টেস্ট হবে। সাবজেক্ট তোমাদের দেওয়া আছে জেনারেল ইন্টেলিজেন্ট অ্যান্ড রিজনিং, যা আগে আমরা ক্লাসে করিয়েছিলাম আমাদের চ্যানেলের মাধ্যমে। আমরা এখনও কিন্তু তোমাদের একদম সিলেবাস অনুযায়ী ক্লাস শুরু করব, রিসেন্টলি শুরু করে দেবো, ঠিক আছে? তার জন্য তোমাদের কোশ্চেন থাকবে 15টা 15 নম্বর রিজনিং, দ্যাট মিন্স, হ্যাঁ। তারপর আছে তোমাদের জেনারেল নলেজ অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস, 15টা কোশ্চেন থাকবে 1 নম্বর করে 15 নম্বর। এলিমেন্টারি ম্যাথমেটিক্স 15টা কোশ্চেন থাকবে 1 নম্বর করে 15 নম্বর। ইংলিশ হিন্দি বেঙ্গলি ককবরক কম্প্রিহেন্সিভ থাকবে 15 নম্বর, তার জন্য সময় থাকবে কত? 2 ঘন্টা, ক্লিয়ার? ওকে, তারপরে দেখো গুরুত্বপূর্ণ জিনিস যেটা, অল কোশ্চেন উইল বি অবজেক্টিভ মাল্টিপল চয়েস কোশ্চেন, সবগুলো তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। দেয়ার উইল বি নেগেটিভ মার্ক অফ দ্য 0.25 মার্কস অর এভরি রং আনসার, যদি তুমি একটা কোশ্চেন রং করো তার জন্য কিন্তু 0.25 মার্ক তোমার কাটা হবে, ঠিক আছে? ওকে, তারপরে তোমাদের যে এক্সাম কিন্তু এই ল্যাঙ্গুয়েজে হবে, হিন্দি ইংলিশ বেঙ্গলি অ্যান্ড ককবরক, এই ল্যাঙ্গুয়েজগুলিতে কিন্তু তোমাদের এক্সাম হবে, ওকে। কমেন্টস করবে না দাদা কোন ল্যাঙ্গুয়েজে এক্সাম হবে, হিন্দি ইংলিশ বেঙ্গলি অ্যান্ড ককবরক সবগুলো ল্যাঙ্গুয়েজে কিন্তু 3 ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাদের এখানে পেপার হবে, ওকে। পার্সোনাল ইন্টারভিউ হবে তোমাদের 10 নম্বরের, ক্লিয়ার? চলো আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা তোমরা, আমি গত ভিডিওতে বলে দিয়েছিলাম, তোমাদের 2টি লিস্ট বের হয়েছে, 1টি লিস্ট যারা রিজেক্টেড হয়েছে, কী কারণে রিজেক্টেড হয়েছে সঙ্গে কারণটা দেওয়া আছে। 2টি লিস্ট হলো 2 নম্বর, তোমরা যারা যারা সিলেকশন হয়েছ তোমাদের লিস্ট কিন্তু বের হয়ে গেছে, এই লিস্টটা অনুযায়ী কিন্তু তোমরা দেখার পরেই তোমাদের কিন্তু ভেনুতে পৌঁছতে হবে, ডেট ভেনু এবং টাইম ওই লিস্টের মধ্যে তোমার ক্লিয়ার দেওয়া আছে, এবং তোমার একটি রেজিস্ট্রেশন নাম্বারও দেওয়া আছে, সেই নাম্বারটা সমেত ওই ডিউলি টাইমে কিন্তু তোমাদের ভেনুতে পৌঁছতে হবে। সুতরাং তোমাদের কী করতে হবে, লিস্টটা দেখা তোমাদের বাঞ্ছনীয়। লিস্টটা কোথায় পাবে? আমাদের টেলিগ্রাম গ্রুপে পাবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কোথায় থাকবে? ভিডিও ডেসক্রিপশানে থাকবে। ডাইরেক্ট টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে, লিস্টটা পুরো দেখে নেবে, প্লাস তোমার কাছে সেভ করে রেখে দেবে লিস্টটা, খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ঠিক আছে? তাহলে আমরা রিটেন এক্সামের প্রস্তুতি কবে থেকে শুরু করব তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও। তোমাদের সাবজেক্ট অনুযায়ী আমরা রিটেন টেস্টের প্রস্তুতি শুরু করে দেবো, যেভাবে এলডিসি এবং এমটিএসের করাচ্ছি। আর তোমরা যারা এলডিসি এমটিএসের করছো, ফর্ম ফিল আপ করে দিয়েছো, ইন্টারভিউ দেবে, তাহলে প্রতিদিন রাত্রে 8:30টার সময় আমাদের ক্লাসগুলো অ্যাটেন্ড করবে, ওকে? তাহলে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। থ্যাংক ইউ, জয় হিন্দ, বন্দে মাতরম।